আসসালামু আলাইকুম বিয়াস, আমি চাষি রবি। হ্যালো বিয়াস, আজকা কবুতরের লবণ আর লেবু অবশ্যই বুঝতে পারছেন, থাম্বনেল অ্যান্ড টাইটেল দিকে বুঝতে পারছেন কী টপিকের উপরে আলোচনা করব। হ্যালো বিয়াস, যদি আপনি কবুতর পালেন তাইলে আপনার এই টপিকটা, এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি যে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এর কারণ কি, এর কিছু কথা আপনার গুরুত্বপূর্ণ হতে পারে। যেমন আমি 10-12টা কথা বলবো, কোনো একটা কথা আপনার গুরুত্বপূর্ণ হয়ে যাব। তো আশা করি কোনো স্কিপ করবেন না, সমস্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো বিয়াস, চলেন শুরু করা যাক ভিডিওটা। হ্যালো বিয়াস, এই যে লেবু আর এই লবণ, তো আমি দুই রকম করে খাওয়াই। একটা আমি পানির সাথে দিই, খাবারের সাথে ম্যাচিং করে দিই। এটা হলো খাবার, আমার মিশ্রিত খাবার। হ্যালো বিয়াস, এই যে লেবু, এই লেবু দেখেন আমি কতটুকু দিতেছি। এই 1 চামচ লেবুর রস হলো আপনার 10টা কবুতরের জন্য। আমি আমার কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনার কবুতরগুলো ভালো থাকবে। বেশ, এই যে আমার এই খাবারের সাথে আমি লেবুটা ম্যাচিং করে নিলাম। এবার আমি লবণ দিব কতটুকু, 1 চামচ, 2 চামচ লবণ দিলাম। হ্যালো বিয়াস, এই যে দেখেন খুব সুন্দর করে খাবারের সাথে ম্যাচিং করে নেবেন। আর বিয়াস, এই খাবারটা আপনি যদি যখন খাওয়াবেন, তখন যদি আপনি এইভাবে কইরা একটু 10 মিনিট, 15 মিনিট বা আধা ঘন্টা দিয়ে রাখবেন, তাইলে মন্ত্রী আপনার এই পুরো রসটা খাবারের ভিতরে চলে যাবে। এই আমার খাবারটা তৈরি হয়ে গেছে। এখন আমার পানির সাথে দিব 2.5 লিটার পানি। এখানে আমার মনে হয় 3 চামচ লেবুর রস হবে। হ্যাঁ বেশ, 3 চামচ লেবুর রস হবে। আমার এখানে 2.5 লিটার পানি, 2.5 লিটারে 3 চামচ দিছি। এখানে 4 চামচ হওয়ার দরকার 2.5 লিটারে বা 2 লিটারে, কিন্তু আমি ওই খাবারের সাথে লেবুটা দিয়ে দিছি। এখন আমার এই পানি ভিতরে 1 চামচ আমি দিছি, লবণ দিছি 2.5 লিটার পানি। তারপর আমি একটু বেশি দিব, একটু বেশি দিয়ে দিছি। হ্যালো বিয়াস, এগুলা খাওয়ালে কি হয় না হয় আমি বিস্তারিত বলবো। আগে আমি কবুতরের খাবার দিয়ে নেই। আমার পানিটা কমপ্লিট হয়ে গেছে। এই পানিটা কমপ্লিট হয়ে গেছে। এই খাবারের সাথে আমি অন্য ধানগুলা ম্যাচিং করে নেই। এই যে বিয়াস দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার জন্য অনেক উপকারিত হবে। হ্যালো বিয়াস, এবার আমি কবুতরে দিব। আর হ্যালো বিয়াস, এই যে লবণ আর লেবু কী জন্য খাবার আর কেন খাবাই? হ্যালো বিয়াস, অনেক সময় কবুতর এই লবণের ঘাটতি থাকে,
বা এটা হলো লবণমুক্ত, আয়রনের ঘাটতি থাকে। আর লেবুটা হলো ভিটামিন সিও আবার ঘাটতি থাকে। এই ঘাটতির কারণে কবুতরটা আস্তে আস্তে মানে দুর্বল থাকবে, কিন্তু অসুস্থ যদি আপনি ট্রিটমেন্ট বুঝেন তাহলে আপনি ভালো হয়ে যাবে। আর যদি অসুস্থ না হয় তাহলে এটার ট্রিটমেন্ট করবেন, আর কবুতরটা মারা যাবে। তো এটি আমি বুঝি কখন কোন কবুতরটা কী লাগে, তখন আমি বুঝি। হ্যালো বিয়াস, ভিটামিন সি তো আপনি জানেনই লেবু কী কাজ করে। অনেক সময় এই যে আবহাওয়াটা হতেছে, এটা শীতের একটা লক্ষণ। এই আবহাওয়া থেকে কবুতরের মুখে ছোট ছোট ঠোসা থাকে বা সাদা সাদা গা হয়ে থাকে। তো এই লেবুটা যদি খাবান আপনার কবুতরটা পারফেক্ট এই রোগটা ভালো হয়ে যাবে। খাবারের লুচি থাকবো, আবার দুর্বলতা জিমানটা ভালো হয়ে যাবে। আর লবণটা আপনার ডিম পাড়ার বৃদ্ধি হবে, ডিমটা ভালো থাকবে। হ্যালো বিয়াস, এই লেবু লবণ আপনি শুধু দৈনিক একলে বিকালবেলা খাওয়াবেন, আর নাহলে সকালবেলা খাওয়াবেন। দৈনিক একবেলা খাওয়াবেন, আর প্রতি মাসে আপনি 3 বার খাওয়াবেন। যদি এগুলো আপনি কন্টিনিউ খাবান, আপনার ভিটামিন সি এরও অভাব হবে না, আবার এই লবণের ঘাটতিটাও হবে না। এটা আপনার সালমোনেলারও অনেক উপকার করে। যদি অনেক দিন দীর্ঘদিন কবুতরটা জিমায়, সুস্থ হয় না, এই জিমানোটার থেকে উপকার হয়। তো এগুলা যদি আপনি পারফেক্টলি যদি লালন পালন করেন, আপনার বাচ্চা সুন্দর পাবেন, কবুতরটা সুন্দর থাকবে। হ্যালো বিয়াস, এগুলা যে দেখছেন এটি সুন্দর মতন আমি নিয়ম কারণ অনুযায়ী যদি আপনি কবুতর পালেন, আপনার কবুতরটা 100% ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো অসুস্থ হবে না। সামনে শীতকাল আসতেছে, বুঝতে নিতে পারছেন যে আপনার কবুতর আপনি সঠিক মতন লালন পালন করতে হবে, আপনারই সুস্থ মতন পালন করতে হবে। আর এই ছাড়া আপনার কবুতর কেউ সুস্থ মতন পালন করবে না। যার কবুতর হ্যারি মর্ম হ্যারি মর্যাদা, আর অন্য কেউ মর্যাদা বুঝবো না। হ্যালো বিয়াস, এই ছিল আমার টিপস, এই ছিল আমার আলোচনা। যদি আপনাদের ভিডিওটা যদি একটু হলেও যদি ভালো লাগে বিয়াস, আমাকে একটা লাইক দিবেন, একটা রিকোয়েস্ট, শুধু একটা লাইক দিবেন। আর যদি কিছু বলার থাকে তা আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আমি আপনার কথাগুলো শুধরে নিব। হ্যালো বিয়াস, যে বন্ধুরা আমার নতুন ভিডিওটা দেখতেছেন সেই বন্ধুদেরকে আমি বলে দিতে চাই, আপনি আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার সাথে বা আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বিয়াস, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমার আলোচনা। আল্লাহ হাফেজ।